হ্যালো বন্ধুরা, সবাইকে ভেরি গুড মর্নিং। আমি নন্দ, তোমাদেরকে ওয়েলকাম ব্যাক জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ব্যাকবেঞ্চের পেটস ব্লগ। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, মজা আছে এবং ফাটাফাটি আছে। তো আমি আমার পাখির কলোনিতে গিয়ে দেখছি আমার লাভ বার্ডগুলো আবারও ডিম পেড়েছে, কারণ ওদের আগের ডিমগুলো নষ্ট হয়ে গেছিলো। তাই এই ডাইলুটেড পেয়ারটা আবার 4টে ডিম পেড়েছে। এর মানে আমার পাখিগুলোর মধ্যে ক্যালসিয়াম ভিটামিন খুব ভালোভাবে আছে, সেই কারণে ওরা আবার ব্রিডিং মুডে এসে আবার ডিম পেড়েছে। এটা একটা পজিটিভ পয়েন্ট। আমার পাখিগুলো এখনও খুব ভালোভাবে আছে। আর দেখছি এই হাঁড়িটায় এই সবুজ পাখিগুলো দেখছি কতগুলো ডিম পেড়েছে, আমি তো দেখেই অবাক। যাই হোক, তো এই পাখিগুলো যে এতগুলো ডিম পেড়েছে এটা হচ্ছে কারণ পাখিগুলো যখন সুস্থ আছে, ক্যালসিয়াম ভালো আছে, ওদের মধ্যে ভালো ভিটামিন আছে, ওরা সুস্থ আছে বলে ওরা এতগুলো ডিম পেড়েছে। তো আমার পাখির ভিডিওগুলো কেমন লাগছে সেটা কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আরও অনেক ইম্পর্টেন্ট ভিডিও তোমরা দেখতে পাবে, পাখিদের ব্যাপারে অনেক কিছু জানতে পাবে। তো প্লিজ সাপোর্ট ব্যাকবেঞ্চের পেটস ব্লগ।